গো মেহরোনা মেহরোনা আমার তুই মেয়ে হয়ে আমার কাছে যা চাইবি আমি তোকে তাই দেব। তুই যদি আসমানের চাঁদ চাও তাহলে কি তোমাকে আমি আসমানের চাঁদ দিব? আমি তো তোমাদের কাছে আসমানের চাঁদ চাইনি। এত গলাটা হাসকে তাহলে কি চেয়েছো সুপ্রিয়া? আমি তোমাদের কাছে 10টি নই 5টি নই একটি মাত্র জিনিসই চাইবো ছোট বোন হিসেবে। যদি তুমি তোমার ছোট বোনকে মন প্রাণ দিয়ে ভালোবেসে থাকো তাহলে তুমি তোমার ছোট বোনের একটি অনুরোধ রাখবে ভাইজান, সেটা হলো তুমি যদি আমাকে বিয়ে দিতে চাও আমার বিয়েটা তুমি সজীব ভাইয়ের সঙ্গে মাগি তুমি এমন বাধ্য করো না আমাকে যে তোমার উপরে আমার এরকম চাপ সৃষ্টি করতে হয়। শোনো সুপ্রিয়া, আমি এখনো তোমাকে ভালো ভালো বলছি, তুমি এই বিয়েতে রাজি হয়ে যাও। শোনো সুপ্রিয়া, আমি তোমাকে আদর যত্ন করে সোহা করে এত বড় করে মানুষ করেছি, আমি চাই না তোমার উপরে হাত তুলতে, এমন কোনো কাজ করো না যে আমি তোমাকে শোনো সুপ্রিয়া, যদি এই বিয়েতে রাজি না হও তাহলে যে কি করে রাজি করতে হয় আমাদের খুব ভালো করেই জানা আছে। শোনো সফি, আমি এখনো বলছি তুমি এই বিয়েতে রাজি হয়ে যাও। না না ভাইজান, তুমি আমাকে যতবারই বলো না কেন তুমি সজীবকে ভুলে যাও, আমি বলবো এক ছন্দে আমি সজীবকে ভুলতে পারবো না পারবো না পারবো না। এত পাগল কইতন দেখাস, এত পাগল এই সতীন আমার এত পাগল কইতন দেখাস। এই তোমরা আমাকে মেরে ফেলো গলা টিপে, তবু যে আমি সজীবকে ভুলতে পারবো না। গলা ডাঙরে মাই গলা টিপে মারি হেলামু বিশাল হারাসু দাবি। শোনো সফি, তুমি যদি এই বিয়েতে রাজি না হও তাহলে যে তোমাকে এই বিয়েতে কি করে রাজি করাতে হয় তা এই আমাদের খুব ভালো করে জানা আছে। বলো তুমি রাজি? না। বলো রাজি? না। তাহলে তোমাকে আমি কেমন করে রাজি করাই তা এই দর্শকের মাঝে তোমাকে এবার আমি বুঝিয়ে দিব। ছোট বোন বলে আমি তোমাকেও ক্ষমা করবো না। ভাই গো আরিস দেখো মাই গো ও ভাই নাকে সতীন আমার প্রেম হারাসু দাইছে গলে মারবে না মারবে না ভাইজান গো, ও ভাইজান মারবেন না মারে গো ভাইজান গো মেহরোনা মেহরোনা আমারে গো। তোমার আমি গুরু হয়ে থাকতে চাই না দাবি ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও দাবি, তুমি সরে যাও দাবি। ভালা মারিস দেখো শাসন করতে তো দাবি, আদরে আদরে মাহাত উঠেছে। কি অপরাধ করছি ভাইজান গো, ও ভাইজান আপনার কাছে গো ভাইজান গো মেহরোনা মেহরোনা
ভাইজান গো মেহরোনা মেহরোনা আমার না না মারিস নে। মারিস শেষ করলো। তোর প্রেম খারাপ হলো। আমি মরে গেলাম দাদি ছেড়ে দাও। আইনা না ভালো আর মারিস নে গো। ছোট বেলা মরছে গো ও ভাইজান এতিমামি হইলাম গো ভাইজান গো জাহালা সোহে না পরা আনে গো তুমি তোর কোনো কথাই শুনতে চাই না আমি। আল্লাহ, আমি মরে গেলাম আমি তো সজীবকে বলতে পারবো না আমি সজীবকে ভালোবাসি আমি বড় প্রাণে ভালোবাসি সজীবকে আমি সজীব ভাইকে বলতে পারবো না আমি বলতে পারবো না আমি মরে যাবো আমি পাগল হয়ে যাবো আইনা ভালো। বিনা দোষে মারলে ভাইজান গো ও ভাইজান ঠকবে না আল্লাহর কাছে গো ও ভাইজান গো মেহরোনা মেহরোনা আরে গো যাও আমার চোখের সামনে থেকে। না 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 আইনা। আল্লাহ আমি মরে গেলাম মাও যদি বেঁচে থাকতো গো ও ভাইজান আমার দুঃখ বুঝতো গো ভাইজান গো মেহরোনা মেহরোনা আরে গো আমি মরে গেলাম আমি যার চালকের বাড়ি সহ্য করতে পারছি না জানি। আমি যা পাগল হয়ে গেলাম দাদি কতই মারো সাবু বাড়ি গো ও ভাইজান রাজি আমি হব না গো ও ভাইজান গো মেহরোনা মেহরোনা আরে গো আমি যে পাগল হয়ে গেলাম দাদি আমি যার সহ্য করতে পারছি না দাদি আমি যে মরে গেলাম হাতে দড়ি পায়ে ধরি গো ও ভাইজান ধরি দুই চা রহল গো ও ভাইজান গো মেহরোনা মেহরোনা আহারে গো ভাই গো সাবান থেকে আর আমি মারিস তোমার মুখ দেখতে চাই না। আর মারিস নে গো। শোনো সুফিয়া, গো, মা, আমি সেরি এখনো শেষ ভালোই হতে ভালো বলো। বলছি তুমি এই বিয়েতে রাজি হয়ে যাও। ভাই গো
শোনো হবে না সুফিয়া, কে? তুমি যদি আমার এত শরীরে পোহা কে? চাবুকের আঘাতে যদি ক্ষত বিক্ষত করে দাও, যদি আমার শরীরের মাংসটুকু তুমি টুকরো টুকরো করে ফেলো, যদি আমার শরীরের রক্তটুকু এক বিন্দু মারতে থাকে, সেই রক্তটুকু যে বলবে আমি সজীবকে ভালোবাসি ভালোবাসি ভালোবাসি। টিভিতে মাইরে হেলামু না সতী। টিভিতে মাইরে হেলামু। এ হেন নাহি পা কমছে। এ সতী না পা নেই নেই কমছে। ভাইজান, হ্যাঁ? শোনো সুফিয়া, তুমি যত কিছুই বলো না কেন ভাইজান, শোনো সুফিয়া, ভালোবাসা ভোলা তো সহজ নয়। শোনো, আমি তোমার কোনো কথাই শুনতে চাই না। আমি শুনতে চাই আমি যে বিয়েতে ওয়াদা করেছি সেই বিয়ে অবশ্যই হবে। আর যদি তুমি এই বিয়েতে রাজি না হও, তাহলে যে তোমাকে তো মারপিট করার পরে তুমি বিয়েতে রাজি হও নাই, তাহলে যে কিভাবে করে রাজি করাতে হয় তাও কিন্তু সমাজে জানা আছে। শোনো, বলো রাজি, না ভাইজান, বলো রাজি। না। শোনো সুফিয়া, তুমি এমন কোনো কাজ করো না যে আমাকে বাধ্য করো না যে এই বিয়েতে রাজি করতে। শোনো সুফিয়া, ছোটবেলা থেকে তোমাকে আমি আদর যত্ন করে সোহাগ করে মাথায় তুলেছি, কিভাবে মাথা থেকে নামাতে হয় তাও সমাজে জানা আছে। না না, শোনো, আমি তোমার দাদা বলছি, মান ইজ্জত আমাদের মন্ডল বংশের যা কিছু মান ইজ্জত আছে সব কিছু ধুলো সব মিশিয়ে দিয়েছো। আর তুমি আমার মুখে চুনকালি মুখে দিও না রে বোন। এই বিয়েতে তুমি যদি রাজি না হও, তাহলে তুমি তোমার মরা ভাইয়ের মরা মুখ দেখবে, মরা মুখ দেখবে। এহেন না হারাছো দাসকে। বড় মুখে হয়। ভাইজান, আমি তোমার মরা মুখ দেখতে চাইনি ভাইজান। যদি আমার ভালোবাসাকে জীবন্ত কবর দিতে হয়, তাও আমি কবর দেব। তবুও যে আমি তোমার মরা মুখ দেখতে চাইনি ভাইজান। ঠিক আছে ভাইজান, তোমাদের যেহেতু মান সম্মানের এতই ভয়, তোমাদের যত মান সম্মান এত, তোমরা যেহেতু মুন্ডল বংশের মানুষ, তোমরা যেহেতু মুন্ডল বংশের এত সম্মান মান ইজ্জত, থাকো তোমাদের মান ইজ্জত নিয়ে। প্রয়োজন হলে আবার ভালোবাসাকে আমি জীবন্ত কবর দিব। ঠিক আছে ভাইজান, তুমি আমাকে যার কাছে বিয়ে দিবে আমি তার কাছে বিয়ে বলবো। এই তো আমার একমাত্র বোনের মতো কাজ করিস তুই। ওরে বোন, তুই একমাত্র আমার ছোট বোন। মা মরে যাওয়ার সময় তোকে আমি কুলে কাঁধে করে মানুষ করেছি, আর তুই আজকে এমনই কাজ করেছিস। আজকে তোকে আমি মেরে, ওরে বোন, আমি তোর নিজেও সহ্য করতে পারছি না রে বোন, আমি সহ্য করতে পারছি না। ওরে বোন, আমি কি চাইছি তোকে একটা সামান্য গরিব ঘরে বিয়ে দিয়ে আমি কেমন করে এই সুখে থাকবো? তোর সুখেই আমার সুখ, তোর দুঃখেই আমার দুঃখ। তাই তো আমি তোকে সামান্য একটা গরিব ঘরে বিয়ে দিয়ে আমি শান্তিতে থাকবো না। তাই আমি ভাবছি তোকে একটা ভালো ঘরে বিয়ে দিয়ে সুখে শান্তিতে বাকি দিন কটা আমি কাটাবো। দাদি, তুমি এক কাজ করো, তুমি আমার বোনকে নিয়ে আসো, আমি বিয়ের সমস্ত ব্যবস্থা করছি। আচ্ছা ঠিক আছে, যা। আচ্ছা ঠিক আছে, তাই তুমি আমার বোনকে নিয়ে আসো। ভাই, দাদি, রাজি হইছস তাহে? জয় তোমরাই হলে দাদি, ও আমার লোক কি? পরাজয় আমারই হলো। আমার ভালোবাসার পৃথিবীতে কোনো মূল্য হলো না দাদি। সেটা শুধু তোমাদের মুন্ডল বংশের মান ইজ্জতের জন্য। বন্ডে না হই তো হ্যাঁ, ঘরে সুন্দরী সাজা গুজাই দেই গাই। আহই বন্ডে বালা তাই কান্দিস চলো না। দাদি। কান্দিস না।